এটা বয়া M1 প্রো মাইক্রোফোন। এটা আমি আনবক্সিং করে দেখাবো। এটা আমি পারচেস করছি আইডিবি ভবন, ঠিক আছে, আইডিবি ভবন থেকে। এটা দেখি এর ভিতরে কি কি দিয়েছে আমাদের। একটা রাবার আছে, একটা কনভার্টার আছে, আর একটা ক্লিপ। ঠিক আছে, এখন এটা থাক, এটা আমরা পরে দেখতেছি। এ হচ্ছে সিলিকা জেল, এটা হচ্ছে অথেন্টিকেশন একটা টোকেন, এটা হচ্ছে স্টিকার, ওয়ারেন্টি কার্ড, আর দিছে আমাদের ম্যানুয়াল গাইড। আর এটা হচ্ছে প্যাকেট, এটা গ্লোবালের অথেন্টিকেশন অরিজিনাল একটা প্রোডাক্ট। এবং এটা এইটা হচ্ছে আমাদের সেই মেন প্রোডাক্ট আর কি, যে মাইক্রোফোন যেটা সেটা। যে এটা হচ্ছে বয়া M1 যেটা আছে ওইটা থেকে বয়া M1 প্রো আরও আপডেট, এবং হচ্ছে এটার কন্ট্রোলারটাও একটু হেভি এবং মোটা, এবং তারগুলাও অনেক ভালো, ঠিক আছে। এবং হচ্ছে এটাতে দুইটা সুইচ আছে, বয়া M1-এ একটা সুইচ, আর এটাতে আছে দুইটা সুইচ, এটাতে নয়েজ কন্ট্রোল করা যায়। হুম। এবং যে ফোমটা আছে, ফোমটা হচ্ছে করে এখানে তারটাও অনেক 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 লং তার। হুম। এবং এটা আছে করে এখানে ফোমটা দিয়ে আপনার ওকে হচ্ছে এটাতে যে করা যায়, আপনার সাউন্ড মনিটর করার যে এই জিনিসটা এক্সট্রা আছে, এবং এই জিনিসটা খুবই আম, ভালো হেল্পফুল একটা জিনিস। কারণ এটা আপনার যদি করতে হয়, তো প্রথমে হচ্ছে এই ব্যাটারির যে আছে, এটা আমাদের ওকে মাইনাস প্লাস, প্লাস মাইনাস, প্লাস নিচে মাইনাস, ঠিক আছে। এটা হচ্ছে নিচেরটা স্মার্টফোনের জন্য, উপরটা হচ্ছে ক্যামেরার জন্য সুইচ। এবং -10 dB 0 dB, নয়েজ যদি রুমে খুব বেশি থাকে তাহলে -10 dBতে দিলে নয়েজটা অনেক কম আসবে, ঠিক আছে। এবং এটা এখানে কিউআর কোড আছে, M1 প্রো এখানে নাম লেখা আছে, ঠিক আছে। এবং এটা আমি পারচেস করছি আইডিবি থেকে। আইডিবি এদের শোরুম আছে, এই যে ইমপ্রেস শোরুম। আমি গ্লোবালে গিয়েছিলাম, ওদের কাছে স্টক নেই, যার কারণে হচ্ছে আমার এইখান থেকে নিতে হয়েছে, ইমপ্রেস থেকে। এটা হচ্ছে আমার কাছে 1650 টাকা নিয়েছে, ঠিক আছে। এবং আইডিবি এটা এটা হচ্ছে তাদের শোরুমের অ্যাড্রেস, ঠিক আছে। আমার কাছ থেকে 1650 টাকা নিছে। এটা আপনি বিডি শপেও পাবেন, বিডি শপেও 1650 টাকায় রেট। এই তো ভিডিও, এই তো বয়া M1 প্রো এই প্রোডাক্ট।